গুড মর্নিং সবাইকে। আজকে এখন অলরেডি সকালবেলা উঠে এখন আমি কিছু ব্রেকফাস্ট করিনি, জাস্ট এই মাত্র স্নান টান কমপ্লিট করে আসলাম। আর মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ, মানে গত 2-3 দিন ধরে ঠান্ডা লেগে গেছে, আর এখন তো সিজন চেঞ্জ হয়েছে, তো ঠান্ডা সবারই লেগে আছে, তো গা হাত পা ব্যথা করছে, তো মা একটু শুয়ে রয়েছে। তো আজকে দুপুরবেলা আমি খিচুড়ি বানাবো। বেসিক্যালি অনেক দিন ধরে ভাবছি খিচুড়ি বানাবো, বোনরা বলছেও, বাট মাঝে ওই আমার শরীর খারাপ, বাবা তারপর হসপিটালাইজড ছিল, তো সেই সমস্ত সিচুয়েশনের জন্য আর কি মানে হয়ে ওঠেনি, বা বলতে পারো মন মেজাজও ঠিক ছিল না যে খিচুড়ি বানাবো আনন্দ করে খাবো, এরকম কিছু মানে ইচ্ছা করছিল না। তো আজকে ভাবলাম বৃষ্টিও হচ্ছে আর মাও বলছে যে মায়ের মানে একটু ঝাল ঝাল কিছু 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 খেতে ইচ্ছা করছে, আর একটু ঠান্ডা লাগলে দেখবে গরম গরম খিচুড়ি এই সমস্ত খেতে বেশ ভালোও লাগে। চলো আজকেই খিচুড়িটা বানিয়ে নেওয়া যাক, অনেকদিন ধরে ভাবছিলাম হচ্ছিল না। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে, আর তোমাদের সাথে শেয়ার করবো। আমি না খুব মানে কম সময়ের মধ্যে একটা খিচুড়ি বানিয়ে নিই, যেটা কম সময় লাগে আবার খুব টেস্টিও হয়। চলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। আমার খিচুড়ি বানানোর প্ল্যানের জন্য কি বৃষ্টিটা কমে গেল নাকি রে বাবা? না না, বৃষ্টিটা এখনো যাতে দুপুরে আমি যখন খিচুড়ি খেতে বসবো তখনও যাতে বৃষ্টি হয়, তবেই মজা পাবো। খিচুড়ি বৃষ্টি না হলে আমার মনে হয় খিচুড়িটা ভালো লাগে না। খিচুড়ির সাথে আলুর দম বানাবো, তো সেই কারণে আলুটা আগে থেকে সেদ্ধ করতে বসিয়ে দিই। আর ডাল আর চালটা বাড়িতে একটু কম আছে, তো বোনরা টিউশন থেকে আসলেই ওদেরকে বলবো যে ডাল আর চালটা নিয়ে আসতে, তারপর খিচুড়িটা আমি বসাতে পারবো। আর আমি বোধহয় মানে পৃথিবীর সবচেয়ে বেশি সাহসী মানুষ। কেন সেটা বলছি, দাঁড়াও। সবচেয়ে বেশি সাহসী না হলে কেউ সাদা জামা পরে রান্নাঘরে আসে? মানে সবচেয়ে বেশি সাহসী মানুষ যে সাদা জামা পরে রান্নাঘরে চলে এসেছি, তাও আবার খিচুড়ি বানাতে। আজকে মায়ের যেহেতু শরীরটা খুব খারাপ, তাই ব্রেকফাস্টে মা কিচ্ছু বানাতে পারেনি। অন্যদিন রুটি সবজি, প্রত্যেকদিন সকালে ব্রেকফাস্টে আমরা রুটি সবজিই খাই। আমি আগে খুব ছাতু খেতাম, যারা আগের মিনি ব্লগ আমার দেখো তারা জানো, বাট এখন একটু রুটি সবজিটাই খাই। তো আজকে যেহেতু কিছু বানাতে পারিনি, তাই একটু মুড়ি নিয়ে নিয়েছি, তার সাথে ছাতু আর তার সাথে একটু গুড়, বেশ ভালো লাগবে খেতে কিন্তু। ও 250 মুগ ডাল আর 250 গোবিন্দভোগ চাল আনতো। হ্যাঁ হ্যাঁ, 250 মুগ ডাল 250 গোবিন্দভোগ চাল, ঠিক বললাম তো? বারবার বলছি কেন? যাই হোক না, যা দুজন মিলে নিয়ে আয়। আমি ততক্ষণ ওই আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুর দম আর খিচুড়ি। এক্সাইটেড? হ্যাঁ ভালো, বৃষ্টি পড়ছে বলে জানো? হ্যাঁ। ও আচ্ছা, যা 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 তাড়াতাড়ি যা। আলুর দমের মশলাটা এদিকে কষাচ্ছি, আর এদিকে মুগ ডালটা ভাজতে বসিয়ে দিয়েছি। হোপফুলি তাড়াতাড়ি হয়ে যাবে সব। আলুর দম অলরেডি রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো, আমি রান্নাঘরে আসি একটা জিনিস রান্না করব বলে, বাট যখন রান্নাঘর থেকে বেরোই দেখি 5টা জিনিস রান্না হয়ে গেছে। মানে প্রথমে মেনুতে ছিল খিচুড়ি আর আলুর দম, তাই না বল? তো এখন নতুন করে 2টো আইটেম অ্যাড হয়েছে, একটা হচ্ছে আমের চাটনি, আর তার সাথে হয়েছে বেগুন ভাজা, না বেগুনি, মা বললো বেগুনি করতে বলেছে মা। তো টোটাল 4টে আইটেম, খিচুড়ি, আলুর দম, আমের চাটনি আর বেগুনি। মানে দুপুরের খাওয়াটা জাস্ট জমে যাবে। খিচুড়ি অলরেডি আমি বসিয়ে দিয়েছি, আর এখানে খিচুড়ির যে মশলাটার জন্য প্রিপারেশন চলছে। আর এই দেখো, আমটা না পুরো পেকে গেছে, এই পাকা আম দিয়েই চাটনি বানাবো। জানি না কেমন হবে খেতে, বাট এটাই বানাবো। আর ওদিকে বোন বেগুনির জন্য প্রিপারেশন রেডি করছে, মানে ওই ব্যাটারটা, আর এদিকে আমি মশলাটা রেডি করছি। নামেই বৃষ্টি হয়েছে, ঘেমে পুরো স্নান হয়ে গেছি 2-3টে রান্না করতে গিয়ে। সিরিয়াসলি, তুই তো আরোই স্নান হয়ে গেছিস। মানে স্নান করে এসেছি, বাট আবারও মনে হচ্ছে স্নান করতে হবে খাওয়ার আগে। খিচুড়ি আমার অলমোস্ট রেডি, এখন বোন চাটনিটা শুধু করছে, মানে চাটনিটাও প্রায় হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে হোপফুলি খেতে বসতে পারবো। খিচুড়িটায় বেশ খুব ভালো গন্ধ আসছে। আলুর দম তো ওদিকে হয়ে গেছে, বাট বেগুনিটা হলো না, এই কারণে একটাই বেগুন ছিল আর সেটা পোকা, সেই কারণে আর বেগুনিটা করতে পারলাম না। বাকি সমস্ত কিছু মোটামুটি রেডি হয়ে গেছে।
রান্না বান্না তো ওদিকে কমপ্লিট, এখন আমাকে দুটো বিল বানাতে হবে। তোমরা যেমনটা জানো যে বাবার বিজনেসে বিলিংয়ের পার্টটা আমি দেখি, তো এখন দুটো বিল বানাবো, তারপর একবারে বলবো যে নিয়ে যেতে, আর বাবার টিফিনটাও প্যাক করে দেবো। বাবা বলেছে খিচুড়ি খাবে, বাবা জেনারেলি খিচুড়ি খায় না। প্রথমে ভাবা হয়েছিল যে হ্যাঁ বাবা বলেছে খিচুড়ি খাবে, তো প্রথমে এরকম হয়েছিল যে আমরা 4 জন খিচুড়ি খাবো আর বাবার জন্য ভাত ডিমের তরকারি এই সমস্ত হবে। বাট মা তারপর জিজ্ঞেস করলো যে খিচুড়ি খাবে কিনা, বলেছে হ্যাঁ। তো বাবা যখন খাবে বলে তখন আমার আবার মাথায় একটু টেনশন চাপে যে আদৌ ভালো হবে কিনা, কারণ ভালো না হলে বাবা সেরকম একটা খেতে চায় না। যাই হোক, মোটামুটি তো করেছি, এখন বিলটা করে নিই, তারপর ফোন করে বলবো বিল আর খিচুড়ি মানে দুপুরের লাঞ্চ একসাথে নিয়ে যেতে। বাবার খাবারটা নিতে এসেছিল, তো ওটাই দিয়ে আসলাম নিচে নেমে গিয়ে। এখন গিয়ে আমরা খাবো। বোন স্নানে গেছে, মা আগে খেয়ে নিচ্ছে কারণ মায়ের শরীরটা ভালো লাগছে না। তুমি একটু বলো মা, জোরে বলো কেমন হয়েছে। এমন গলার আওয়াজ কিছু শোনা যাচ্ছে না, ঠিক আছে খাও তুমি। মায়ের তো খাওয়া হয়ে গেছে, মা একটু শুয়েছে, ঘুমিয়েও পড়েছে, শরীরটা আসলে ভালো নয় তো। তো এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি। বোন বল খিচুড়িটা কেমন হয়েছে? আলুর দমটা একটু ঝাল হয়েছে, বাট খিচুড়িটা বেশ মনে হয়েছে ভালোই হয়েছে। আমি একটু টেস্ট করেছিলাম অল্প করে, বাট গরম না, টেস্ট খুব একটা বোঝা যায় না যে কেমন হয়েছে। একটু জোরে বল, শোনা যাচ্ছে না। আলুর দমটা ভীষণ ভালো হয়েছে। আর এই হচ্ছে খিচুড়ি আমার, খিচুড়ি আর আলুর দম। এরকম ওয়েদার বাইরে, একদম মেঘলা ওয়েদার, আর তার সাথে এরকম খিচুড়ি, আহা পুরো জমে একেবারে ক্ষীর। খুব ভালো। চাটনিটা মিষ্টি, আলুর দমটা প্রচন্ড ঝাল, আর খিচুড়িটা মাঝামাঝি, সব একসাথে মিলেমিশে একটা অপূর্ব স্বাদ লাগছে। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই মাত্রই জাস্ট খেয়ে উঠলাম। মা তো ওদিকে ঘুমিয়ে পড়েছে। মা বলে কি আর একটু পেঁয়াজি করতে পারতিস, একটু পাঁপড় ভাজতে পারতিস। আমি বলছি এই খিচুড়ি আলুর দমই তুমি খেতে পারছো না জ্বর মুখে, আবার এত আইটেম। যাই হোক, রাতে মাকে পেঁয়াজি বানিয়ে দেবো। এখন ব্লগটা শেষ করব, কারণ অনেক রান্নাবান্না করেছি, এবার আমার ঘুম পাচ্ছে, মনে হচ্ছে একটু শুতে হবে। আর খিচুড়ি আলুর দম খেয়েছি তো পেটটা করে ঠাই হয়ে গেছে, একটু মানে আর কি বাঙালি একটু মোটামুটি ভাত ঘুম দরকার, বাট আজকে ভাত ঘুম না, আজকে খিচুড়ি ঘুম। যাই হোক, তো ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো কমেন্টে জানিও, যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তবে রেগুলার আমি মিনি ব্লগ পোস্ট করি, যেটা 3:30-র সময় পোস্ট করি, দুপুর 3:30। তো তোমরা জানিও ওখানে কেমন কমেন্টে মিনি ব্লগগুলো কেমন লাগছে, আর লং ব্লগ তোমরা চাও কিনা, বা আমি মানে আরো লং ব্লগ বানাবো কিনা সেটার জন্য কমেন্টে জানিও। যদি তোমরা চাও তাহলে আমিও চেষ্টা করবো একটু লং ব্লগ বানানোর। বেসিক্যালি আমি না মানে অত ভালো করে যে ভিডিও মানে ফিল্মিং বা ভিডিও এডিটিং অত ভালো পারি না, বাট যেটুকু পারি আর সেটুকু করে মানে শেয়ার করব তোমাদের সাথে, যদি তোমরা বলো। তো ঠিক আছে, জানিও কমেন্ট সেকশনে লং ব্লগ চাও কিনা, তবেই আমি বানাবো। না হলে এখন মানে লং ব্লগ দেখার মতো সময় কার আছে, মানে দিনের লাইফস্টাইলটা খুবই মনোটোনাস, মানে আমি কি এমন লং ব্লগে দেখাবো সেটা আমি নিজেও বুঝতে পারি না। তো মিনি ব্লগটা বানাতে আমার ভালো লাগে, সেজন্য ওটাই করি রেগুলারলি, যেটা 3:30 পোস্ট হয়। তো তোমরা ওখানে জানিও মিনি ব্লগ কেমন লাগছে, আর লং ব্লগ যদি চাও সেটাও জানিও কমেন্টে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা, বাই।